জীবনে কখনো কারোর ওপর খুব বেশি নির্ভর করা ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মনের ভিতরে কতটা কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজে সত্যিকারের ভালোবাসো, দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজার ফোঁটা চোখের পানিও থাকে, যা কেউ বুঝতে পারে না। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। তাই প্রতিটা কষ্টের অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন শিক্ষা।